আসসালামু আলাইকুম বন্ধুরা, নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। ইউনিভার্স টেকনোলজি 2.0 থেকে আবারও চলে আসছে আমিনুল ইসলাম নতুন একটা পিস বিলের অফার নিয়ে আপনাদের সামনে। DDR5 র্যাম দিয়ে একটা পিস বিল করতে চাচ্ছেন, গোছান একটা বিল 50-এর আশেপাশে একটা বাজেট হবে, ফিক্সড বাজেট করেছে 47,000 টাকা, এরকম একটা বাজেট। তাদের জন্য খুব স্পেশাল একটা ভিডিও হবে, ভিডিও নিয়ে কাজ করবে, গ্রাফিক্সের কাজ করবেন, ফ্রিল্যান্সিংয়ের অনেক ধরনের কাজ করবেন, পাশাপাশি টুকটাক গেমিংও করবেন, তাদের জন্য খুব হেল্পফুল এবং স্পেশাল একটা ভিডিও হবে। তো বন্ধুরা, ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন যে কী কী কোম্পানির আপনাদের জন্য আমি আজকে এই ভিডিওটিতে রেখেছি। দেখে সুন্দর সুন্দর কমেন্টস করবেন, আর ভিডিও পছন্দ হলে চলে আসবেন আমাদের ইউনিভার্স টেকনোলজি পিসি বিল করার জন্য। ইন্টেলের কোর i5-এর 12400 12 জেনারেশনের i5-এর এই প্রসেসরটা পিসি বিলে রেখেছি। আপনারা জানেন সিসকো 12-এর প্রসেসর, অনেকে স্টাডি করেন এই প্রসেসর সম্বন্ধে, কারণ জাতীয় প্রসেসর 56 জি 57 জির মতো, এটা কিন্তু জাতীয় প্রসেসর, প্রচুর পিসি ইউজাররা নেয় এবং অনেক দিন যাবৎ এই প্রসেসরটা বাজারে আছে। যতদিন ইন্টেল বানাবে এই প্রসেসরটা আমরা তো আপনাদের সামনে বারে বারে নিয়ে আসবো, কারণ চাহিদা অনেক এবং যেই ধরনের এই প্রসেসরের পারফরমেন্স ইউজাররা মোটামুটি তার সব কাজই করতে পারেন। সো এই সবার কাছে খুব সমাদৃত এই প্রসেসরটা। এবার প্রাইসিং বলি, 12 অনেক ধরনের প্রাইসিং দেখবেন, কেউ 16,500, কেউ 17,000, এখন স্টিল নাও সেল করছে, কেউ 15,000, কেউ 14,000, বিভিন্ন ধরনের প্রাইসিং করে এই প্রসেসরটা সেল করছে। বাট যেহেতু অফার দিচ্ছি, ভালো প্রাইস দিতে হবে এবং অলওয়েজ ভালোবাসি আপনাদেরকে, ভালোবাসার তাগিদে মাত্র 13,800 টাকা মূল্য ধরে করে ফেবে 12 জেনারেশনের প্রসেসরটা পিসিবিলে রেখেছি। নিশ্চয়ই আজকের এই পিসিবিলের জন্য সেরা একটা প্রাইসিং হবে। প্রাইস পছন্দ হলে চলে আসবেন আমাদের শপে এই প্রসেসর দিয়ে পিসিবিল করার জন্য। 3 বছর ওয়ারেন্টি পাবেন এই প্রসেসরের। খুব সুন্দর মাদারবোর্ড দিয়েছি, প্রো H610ME DDR5 এই মডেলের MSI 610 চিপসের মাদারবোর্ডটা আজকে পিসিবিলে রেখেছি। অরিজিনাল ইউসিসির হোলোগ্রাম সহ আপনারা এই মাদারবোর্ডটা পেয়ে যাবেন। অলওয়েজ আমি বলে থাকি গিগাবাইট, MSI, ASUS যেই মাদারবোর্ডই এখন কিনেন না কেন, প্লিজ আপনারা অফিসিয়াল মাদারবোর্ড কিনবেন, তাহলে হয়তো আফটার সেল সাপোর্টের সময় কোনো টেনশন করতে হবে না, প্রবলেম হবে না, আমরাও আপনাদেরকে একটা ভালো প্রোডাক্ট হাতে দিতে পারবো। আজকে অফিসিয়াল এই মাদারবোর্ডটা দিয়ে অফার নিয়ে আসছি, প্রাইসটাও খুব দারুণ করেছে, মাত্র 10,200 টাকা মূল্য ধরে এই অফিসিয়াল DDR5 র্যাম সাপোর্টের মাদারবোর্ডটা আজকে পিছনে রেখেছি। কেউ ভুল করবেন না, 10,200 টাকা বলেছে। অনেকে হয়তো বলতে পারেন যে ভাই এটার দাম তো অনেক কম। না, DDR5 নট DDR4। DDR4 হলে এটার দাম 1,000 কমে যেত। DDR5 র্যাম সাপোর্টেড আজকে এই মাদারবোর্ডটা পিসিবিলে রেখেছি। খুব চমৎকার একটা র্যাম দিয়েছে, টিম ব্র্যান্ডের, টিমের ভলকান 8GB DDR5-এর 5200 মেগাহার্টসের র্যামটা আজকে পিসিবিলে রেখেছি। ভলকান সিরিজ একটা র্যাম হবে এবং রেড একটা হিটসিং সহ আপনারা এই র্যামটা পেয়ে যাবেন। অফিসিয়াল লাইফ টাইমটি থাকবে। এই র্যামের দামটা বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের দেখবেন, কেউ 5,000 দেখবেন, কেউ 4,000, কেউ 4,500, কেউ 4,800, বাট আমি মাত্র 3800 টাকা, 3,800 টাকা মূল্য ধরে ভালো একটা প্রাইসিং করে অফিসিয়াল লাইফ টাইম সহ এই 5200 মেগাহার্টসের র্যামটা আজকে পিছনে রেখেছি আপনাদের জন্য। লাইফ টাইম ওয়ারেন্টি পেয়ে যাবেন এই র্যামের। খুব চমৎকার একটা NVMe দিয়েছি, যেহেতু একটা DDR5 বিল করেছি, Gen 4 NVMe দিলে পিসি পারফরমেন্সটা অনেক বেটার থাকবে। আপনারা অনেকে পছন্দ করেন Gen 4 NVMe চান, শপে এসে কিংস্টন NV2 এই মডেলের 250GB NVMe পিছনে রেখেছি, 3,000 স্পিড আপনার NVMe-তে পেয়ে যাবেন। অফিসিয়াল প্রোডাক্ট হবে, অফিসিয়াল 3 বছর ওয়ারেন্টি থাকে, 3200 বা 3300 টাকার মধ্যে অফিসিয়াল 3 বছর ওয়ারেন্টি সহ এই NVMe-টা আমাদের কাছ থেকে ফুল পিসিবিলের সাথে পেয়ে যাবেন। এটা ভালো পাওয়ার সাপ্লাই দিয়েছে। অনেকে শপে এসে এই ধরনের বিল্ডে একটা বেশি অর্ডার বা বেশি ক্যাপাসিটি পাওয়ার সাপ্লাই চান, তাদের জন্য ভালো একটা পাওয়ার সাপ্লাই হবে আওলার FD0Z এই মডেলের রিয়াল 350 ওয়াটের পাওয়ার সাপ্লাই আজকে পিছনে রেখেছি। অফিসিয়াল 3 বছর ওয়ারেন্টি থাকবে, 2200 বা 2250 টাকার মধ্যে এই পাওয়ার সাপ্লাইটা পেয়ে যাবেন এবং খুব ভালো মানের পাওয়ার সাপ্লাই হবে, কমপ্লেন নাই বললেই চলে। আপনি আপনার পিসিবিলে রাখতে পারেন, আশা করি সেরা পছন্দ হবে। মোনাক মিস্ট্রি বক্স X5 অনেকদিন পরে আসলে এই কমপ্লিকেশনটা আছে, অনেকদিন গ্যাপ ছিল, 15 দিন বা 20 দিন বা 1 মাস গ্যাপ ছিল, ইম্পোর্টের কাছে অ্যাভেলেবেল ছিল না, আপনাদের সামনে নিয়ে আসতে পারি নাই, বাট আবারও ফাইনালি আসছে এবং সুন্দর লুকস হয়ে আসছে। মোনাক মিস্ট্রি বক্সের X5 ব্ল্যাক একটা কম্পিউটার কেস আজকে পিছনে রেখেছি, একটা মাইক্রোর কম্পিউটার কেস হবে, 5টা 8GB ফ্যান সহ আপনি এই কম্পিউটার পেয়ে যাবেন। যেহেতু সবার কাছে ইউজার লেভেলে খুব সমাদৃত, সো আপনিও পিসিবিলে রাখতে পারেন, সেরা একটা কম্পিউটার কেস হবে এবং সুইচিং হবে, কালার চেঞ্জ করা যাবে, অন অফ করা যাবে, উপরে ডাস্ট ফিল্টার সহ আপনি এই কম্পিউটারটা পেয়ে যাবেন। C201P দাহুয়ার 22 ইঞ্চি বর্ডারলেস IPS 100 একটা ব্ল্যাক মনিটর দিয়েছি, সুন্দর একটা লুকসের স্ট্যান্ড হবে, পিছনে মেটালটা, বডি স্ট্যান্ডটা মেটাল, সব কিছু মিলিয়ে দারুণ একটা মনিটর হবে। ইউজাররা খুব পছন্দ করছে এবং কমপ্লেন নাই বললেই চলে। আমি ইউজারকে রিকোয়েস্ট করবো, যারা দাহুয়া ব্র্যান্ডকে পছন্দ করেন, এই মডেলটা পিসিবিলে রাখতে পারেন, সেরা একটা মনিটর হবে আপনার পিসিবিলের জন্য। 3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে এই মনিটরের। লজিটেকের K120 USB একটা কিবোর্ড দিয়েছে, অফিসিয়াল কিবোর্ড হবে, 3 বছর ওয়ারেন্টি থাকবে, 750 টাকার মধ্যে কিবোর্ডটা পেয়ে যাবেন। M90 লজিটেকের USB মাউস দিয়েছে, এটা
350 টাকার মধ্যে পাবেন এবং এটারও 3 বছর ওয়ারেন্টি থাকবে, অফিসিয়াল মাউস হবে। বন্ধুরা মাত্র 47,250 টাকা দিয়ে ভালো বিল, আইডিয়াল একটা বাজেট হবে, আদর্শ একটা বাজেট হবে এবং পছন্দনীয় একটা বাজেট হবে। এই ধরনের বাজেট অনেকেরই থাকে। আর যারা DDR5 বিল করবেন, আমি মনে করব আপনাদের সামনে আমি সেরা একটা ভিডিও দিচ্ছি, সেরাটা কনফিগার হবে। প্রাইসগুলো প্লিজ দেখে নেবেন, ভালো প্রাইসিং করেছি। আর ভিডিও এবং প্রাইস পছন্দ হলে চলে আসবেন আমাদের ইউনিভার্স টেকনোলজি পিসি বিল করার জন্য। জিওর ঠিকানা হচ্ছে ইউনিভার্স টেকনোলজি, শপ নাম্বার 416 থেকে উনি লেভেল 4 লিফটেজার সুভাষনগর আইজিডি ভবন, নীলফামারী, ঢাকা। মঙ্গলবার, সপ্তাহে ছুটির দিন, মঙ্গলবার ছাড়া যে কোনো দিন আমাদের শোরুম ভিজিট করতে পারেন আপনার পছন্দের প্রোডাক্ট নেওয়ার জন্য। আর এখানে আসতে না পারলে অনলাইনে অর্ডার করে আপনার যে কোনো প্রোডাক্ট স্বাচ্ছন্দ্য নিতে পারবেন। আমরা সুন্দর করে গুছিয়ে আপনার প্রোডাক্ট পৌঁছে দেবো। সবাই ভালো থাকবেন, আবারও চলে আসবেন নতুন একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।